আমি স্বাস্থ্য ভালো করতে চাই, তাই আমার অনেক প্রোটিন দরকার। এই বিফ স্টিক গুলো দিয়ে কি হবে? এটাই অনেক প্রোটিন আছে। আর একটা কথা বলো, সবারই তো প্রোটিনের প্রয়োজন রয়েছে, তাই না? হ্যাঁ, আমাদের রান্না করতে হবে, পরিষ্কার করতে হবে। তোমার মা কি তোমার জন্য এরকম করে, নোলেন? তোমাদের প্রোটিন পাওয়ার একটা সহজ উপায় বলি। এই জন্যই আমার বিফ স্টিক বিক্রি করা উচিত, তাই আমি সব থেকে ভালো কিছু আনবার চেষ্টা করেছি। ট্রয়, আমি বিফ স্টিক নিয়ে কোলাব করতে চাই। হ্যাঁ, একদম। চলো করা যাক। Beef sticks! অনেক প্রোটিন পাওয়া যাবে। আমি নিয়ে এসেছি আমার ব্র্যান্ড নিউ বিফ স্টিক্স, যার ভেতরে রয়েছে জিরো সুগার, আসল, টার্কি আর আমার প্রিয় টেরিয়াকি। এগুলো পাওয়া যাচ্ছে ওয়ালমার্ট, টার্গেট, ক্রোগার আর 7-Eleven-এ। আর এর সেল পার্সেন্টেজ গুলো গোটা পৃথিবীর দুস্থ শিশুদের সাহায্য